ট্রাভেল উইথ অধিকারী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও একটি ট্রেন জার্নির একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যাত্রা আমার শুরু হবে গেদে থেকে রানাঘাট এবং তারপর রানাঘাট থেকে বনগাঁ। ট্রেনটি গেদে থেকে 8:50 ছেড়ে রানাঘাটে 9:42 পৌঁছাবে এবং এই যাত্রাপথে মোট 12টি স্টেশনকে ক্রস করবে। তার মধ্যে মেজর স্টেশনগুলি হল মাঝদিয়া, বগুলা, আড়ংঘাটা এবং সবশেষে রানাঘাট। এবং ট্রেনটি গেদে থেকে রানাঘাট পর্যন্ত মোট 43 কিমি পথ অতিক্রম করবে। দেখতে দেখতে ট্রেনটি বগুলাকে ক্রস করে এখন ট্রেনটি আড়ংঘাটাকে ক্রস করে রানাঘাটের উদ্দেশ্যে রওনা হয় এবং বর্তমানে ট্রেনটি রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে গেছে। এটাই আমার শেষ গন্তব্য ছিল। আমি এখান থেকে নেমে আবার 10:20 বনগাঁ লোকাল যাত্রা শুরু করব। এই রানাঘাট স্টেশন অনেকগুলি স্টেশনের সাথে সংযোগ স্থাপন করে থাকে। রানাঘাট টু কৃষ্ণনগর, রানাঘাট টু শান্তিপুর, রানাঘাট টু lalgola, সাথে রানাঘাট টু গেদে এবং রানাঘাট টু sealdah। রানাঘাট টু বনগাঁ এই এতগুলো স্টেশনকে কানেক্ট করে। দাঁড়িয়ে থাকতে থাকতে ধনধান্য এক্সপ্রেস কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ট্রেনটি 13118 লালগোলা থেকে ছেড়ে এসে 9:50 রানাঘাটে এসে পৌঁছয় এবং ট্রেনটি 11টা নাগাদ কলকাতা স্টেশনে গিয়ে পৌঁছবে। এই ধনধান্য এক্সপ্রেস এই ট্রেনটি লালগোলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয় মনডে, ওয়েডনেসডে, ফ্রাইডে এবং স্যাটারডে এবং কলকাতা থেকে ট্রেনটি 4:10 ছেড়ে বিকেল 5:45 রানাঘাট স্টেশনে পৌঁছয় সানডে, টুইসডে, থার্সডে এবং ফ্রাইডে। এই সপ্তাহে 4 দিন যাতায়াত করে। এখন আমি রানাঘাট থেকে বনগাঁর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমার ট্রেনটি রানাঘাট থেকে ছেড়ে বনগাঁর উদ্দেশ্যে রওনা হয়েছে। এই রানাঘাট ইস্টার্ন রেলওয়ের একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই রানাঘাট স্টেশনে লোকাল ট্রেন ছাড়াও অনেকগুলি এক্সপ্রেস ট্রেনও যাতায়াত করে। তার মধ্যে বিশেষত লালগোলা যাওয়ার জন্য hazarduari এক্সপ্রেস, ধনধান্য এক্সপ্রেস, এছাড়া লালগোলা প্যাসেঞ্জার এই সমস্ত ট্রেন যাতায়াত করে এবং সাথে সাথে ভারত বাংলাদেশ সীমান্তের মৈত্রী এক্সপ্রেস এই স্টেশনের ওপর দিয়েই যাতায়াত করে। এই রানাঘাট টু বনগাঁ লোকাল ট্রেনটি রানাঘাট টু বনগাঁ পৌঁছতে 32 কিমি পথ অতিক্রান্ত করবে এবং টোটাল 8টি স্টেশনকে ক্রস করবে। তার মধ্যে মেজর স্টেশনগুলি হল মাঝের গ্রাম এবং গোপালনগর। তবে এখনও রানাঘাট টু বনগাঁ এটি এখনও সিঙ্গেল লাইনই আছে, এখনও ডবল লাইন হয়নি। তাই যখন ট্রেন আপ ডাউন করে তখন কোনো স্টেশনে ট্রেনটি দাঁড়ায় অপর ট্রেনকে যাওয়ার জন্য। এটি হচ্ছে রানাঘাটের কার শেড। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন।